বাংলাদেশে যাতায়াত কিংবা জীবিকার অন্যতম প্রধান মাধ্যম এখন মোটরসাইকেল। বিআরটি এর হিসাবে দেশে বর্তমানে নিবন্ধিত বাইকের সংখ্যা প্রায় ৪৯ লাখ। এই বিশাল সংখ্যক বাইক মালিকদের এবার নিয়ে আসা হচ্ছে করের আওতায়। আগামী অর্থবছর থেকে মোটরসাইকেলের ওপর অগ্রিম আয়কর বা এআইটি আরোপের কথা ভাবছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। কিন্তু বড় প্রশ্ন হলো, এই কর কিভাবে আদায় করা হবে? নতুন এই পরিকল্পনা নিয়ে সাধারণ মানুষের মধ্যে তৈরি হয়েছে তীব্র কৌতূহল আর সংশয়। কারণ বাইক মালিকদের একটি বড় অংশেরই কোনো করযোগ্য আয় নেই, ফলে তাদের নেই কোনো ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার বা টিআইএন। তাহলে তারা কর দেবেন কিভাবে? এনবিআর সূত্রে জানা গেছে, কর আদায়ের জন্য মোটা দাগে দুটি পদ্ধতি নিয়ে আলোচনা চলছে। প্রথমত, প্রতিটি বাইক মালিকের জন্য টিআইএন নম্বর বাধ্যতামূলক করা, যাতে করে তারা ধীরে ধীরে দেশের মূল ট্যাক্স সিস্টেমের মধ্যে চলে আসে। সাধারণ মানুষের ঝামেলা এড়াতে দ্বিতীয় আরেকটি চিন্তাও রয়েছে, তা হলো বর্তমানে যেভাবে প্রতি বছর বিআরটিএ কে ট্যাক্স টোকেন ফি দিতে হয়, ঠিক তার সাথেই অগ্রিম আয়করের টাকাটা একেবারে কেটে নেওয়া হবে। এতে কোনো টিআইএন নম্বর ছাড়াই সহজে কর দেওয়া সম্ভব হবে। প্রস্তাবিত পরিকল্পনা অনুযায়ী করের হার নির্ধারণ হতে পারে ইঞ্জিনের ক্ষমতা বা সিসির উপর ভিত্তি করে। ১১০ সিসি পর্যন্ত বাইক করমুক্ত থাকার সম্ভাবনা থাকলেও ১১১ থেকে ১২৫ সিসির জন্য বছরে ২,০০০, ১৬৫ সিসি পর্যন্ত ৫,০০০ এবং এর বেশি ক্ষমতার বাইকের জন্য বছরে ১০,০০০ টাকা পর্যন্ত অগ্রিম আয়কর গুনতে হতে পারে মালিকদের। এই সিদ্ধান্তের খবর ছড়াতেই ক্ষোভে ফেটে পড়েছেন সাধারণ মোটরসাইকেল চালক ও রাইড শেয়ারাররা। এনবিআর কার্যালয়ের সামনে ইতিমধ্যেই তারা বিক্ষোভ ও স্মারকলিপি জমা দিয়েছেন। তাদের দাবি, শখের বাইকারদের কথা আলাদা, কিন্তু যারা রাইড শেয়ারিং বা ডেলিভারি দিয়ে জীবিকা নির্বাহ করেন, এই বাড়তি কর তাদের জীবনকে আরও সংকটে ফেলবে। সরকারের আয় বাড়াতে এনবিআর এর এই পদক্ষেপ শেষ পর্যন্ত কোন রূপ নেয় আর সাধারণ মানুষের পকেট বাঁচিয়ে কর আদায়ের প্রক্রিয়াটি কতটা সহজ করা হয়, তা জানা যাবে আগামী জুনে বাজেট ঘোষণার পরে। মাইশা মালিহা, সময় আলো।